সেই কোন ছোট্টবেলা থেকে ফোঁটা দিয়ে আসছি তোকে। হাঁটতে শিখিনি তখনও ভালো করে, তোর কপালে ফোঁটা দিয়ে দিত মা। আমার তুলতুলে হাতটি ধরে, আর ফোঁটা দেওয়া শেষ হলেই তুই আমায় তুলে নিতিস কোলে। গালে মাথায় হাত বুলিয়ে পরম স্নেহে আদর করবি বলে। যখন বছর 10 হলাম, ভাইফোঁটার দিন ভোরবেলা ধানের খেতে যেতাম শিশির ধরতে। মনের আনন্দে চন্দন ঘষতাম তোকে ফোঁটা দেব বলে, আর বলবো বলে মায়ের শেখানো ভাইফোঁটার সেই অসাধারণ মন্ত্রটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়ল কাঁটা। দেখতে দেখতে 18 পেরিয়ে গেলাম। গত বছর ভাইফোঁটায় যে শাড়িটা তুই আমায় দিয়েছিলি, খুব যত্ন করে রেখেছিলাম তুলে, ওটা পরে এবছর তোকে ফোঁটা দেব বলে। প্রতি বছর কত নিষ্ঠা ভরে তোকে দিতাম ফোঁটা, তবু জমদুয়ারে পড়ল না কাঁটা। পশুগুলোর ছোবল থেকে আমায় বাঁচিয়ে দাদা তুই কোথায় চলে গেলি রে? আর মাত্র কয়েক ঘন্টা, রাত পোহালেই যে ভাইফোঁটা। কার কপালে দেব রে আমি ফোঁটা? তুই আছিস দাদা আজ তারা হয়ে আমার থেকে অনেক দূরে, তবু আমি থাকবো বসে তোর অপেক্ষায়। ওই আকাশ পানে চেয়ে সেই আগের মতোই কিচ্ছুটি না খেয়ে উপোস করে। ভুলিস না যেন তুই, আসিস কিন্তু সময় করে। সুখ তারা না হোক, অন্তত সন্ধ্যা তারা হয়ে তোকে দেখে চৌকাঠে ফোঁটা দিয়ে বলবো জমকে, আমার ভাইকে তুমি নিয়েছো কেড়ে, জানি না কি কারণে। কারো ভাইকে যেন নিও না কেড়ে, এভাবে অকালে অকারণে নিও না কেড়ে, কেড়ে নিও না।